নমস্কার। কাশিদাসী মহাভারত আদি পর্ব মৎস্যগন্ধার উৎপত্তি। দ্রাপর যুগেতে রাজা নামে পরিচয়, সত্যশীল ধর্মবন্ত তপেতে তৎপর। সকল তেজিয়া রাজা ধর্মে দিল মন, কঠিন তপস্যা বনে করে অনুক্ষণ। শিরে জটা বৃক্ষের বলকল পরিধান, কভু ফল মূল খায় কভু অম্বু পান। কখন গলিত পত্র কভু বাতাহার, বৎসরে নৃপতি করিল অনাহার। গ্রীষ্মকালে চতুর্দিকে জালি হুতাসন, ঊর্ধ্বপদে তার মধ্যে থাকয়ে রাজন। হেনমতে তপ করে সহস্র বৎসর, তার তপ দেখিয়া ত্রসিত পুরন্দর। ঐরাবতে চড়িয়া চলিল দেবরাজ, যথাতপ করে রাজা অরণ্যের মাঝ। ডাক দিয়া বলে ইন্দ্র শুনো নৃপবর, দেখিয়া তোমার তপ সবে পায় ডর। নির্বত্ত কঠোর তপ না কর রাজন, এত বলি দিল ইন্দ্র দিব্য আভরণ। বৈজয়ন্তী মালা দিল নৃপতির গলে, ছত্র দণ্ড দিল আর শ্রবণ কুণ্ডলে। যেদিন আমি রাজ্যে করি অভিষেকে তারে রাজা করি দেবরাজ গেল নিজ পুরে। চেরি রাজ্যে নৃপতি হইল পরিচয়, নানাবিধ যজ্ঞদান করে নিরন্তর। অযৌনি সম্ভবা কন্যা পর্বতে পাইল, পরমা সুন্দরী দেখি বিবাহ করিল। নানা ক্রিয়া করে রাজা ভাজ্যা সহিত, কতদিনে ঋতুকাল হইল উপনীত। ঋতুদান করিল রাজ্যের প্রটেশ্বরী, পবিত্র হইল তবে স্নান দান করি। সেই দিন পিতৃলোক করিল রাজায়, মৃগমাংসে শ্রাদ্ধ আজি কর মহাশয়। পিতৃগণ আজ্ঞা পেয়ে রাজা পরিচয়, মৃগয়া করিতে গেল অরণ্য ভিতর। মহাবনে প্রবেশিল মৃগ অন্বেষণে, ঋতুমতি ভাজ্যা তার সদা পরে মনে। মৃগয়া করহে রাজা নাহি তাহে মন, অনুক্ষণ ভাজ্যা মনে হয়তো স্মরণ। কাম হেতু তার বীর্য হইল স্খলিত, দেখিয়া নৃপতি চিত্তে হইল চিন্তিত। হাতেতে সঞ্চান পক্ষী আছিল রাজার, পাত্র করি দিল বীর্য স্থানেতে তাহার। এই বীর্য লইয়া দিবা পটেশ্বরী স্থানে, এত বলি নরপতি পাঠায় সঞ্চানে। চলিল সঞ্চান পক্ষী রাজার আজ্ঞাতে, আর এক সঞ্চান দেখিল শূন্য পথে। ভক্ষদ্রব্য বলিয়া ছো তাহাকে মারিল, অন্তরিক্ষে যুগল সঞ্চানে যুদ্ধ হইল। পক্ষীস্থান হইতে রেত পরে সেই কালে, অন্তরিক্ষ হইতে পরে যমুনার জলে। দীর্ঘিকা নামেতে ছিল স্বর্গ বিদ্যাধরী, মুনি পাশে ছিল জলে হইয়া সফরি। সেই বীর্য সফরি যে করিল ভক্ষণ, খণ্ডন না যায় কভু দৈবের ঘটন। সেই হইতে 10 মাসে ধীবরের জালে, পড়িল প্রবীণ মৎস্য তুলিলে কুলে। কুলেতে তুলিতে মৎস্য প্রসব হইল, মুনি সাপে মুক্ত হইয়া নিজ দেশে গেল। এক গুটি সুতা তাহে এক গুটি সুটি সুত, দেখিয়া ধীবরগণ মানিল অদ্ভুত। যুগল সন্তানে তবে নীলকোলে করি, যথা রাজা পরিচয় চেদি অধিকারী। অপূর্ব দেখিয়া রাজা হইল বিস্ময়, কৈবর্তে তনয়া দিল লইল তনয়। অপুত্রক রাজা পুত্রে করিল পালন, মৎস্যরাজ বলিয়া করিল শোষণ। কন্যা লয়ে ধীবর আইল নিজ ঘরে, বহু যত্ন করি তারে পালিল ধীবরে। রূপেতে তাহার কেহ নাহিক দোষর, সবে দোষ দুর্গন্ধ তাহার কলেবর। দুর্গন্ধেতে কেহ তার নিকটে না যায়, দেখিয়া ধীবর রাজা চিন্তিল উপায়। যমুনার জলে পথ গহন কাননে, সেই পথে নিত্য পার হয় মুনিগণে। কন্যারে বলিল তুমি থাক এইখানে, ধর্ম অর্থে পার কর যত মুনিগণে।
পিতৃ আজ্ঞা পেয়ে কন্যা থাকিল তথায়, নিরন্তর মুনিগণে পার করে নাই। ধন্যবাদ।